আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন রাত বাজে 2টা। এই যে এখন বিরিয়ানি খাচ্ছি। এই যে আমার ছোট ভাই, এই যে আরেক ছোট ভাই। দেখা না গেলে কিছু করার নাই। এর সামনে আয়। এই যে জুবাই এই যে- দিবাবি না এই যে গরুস্ত গরুর নরম নরম হাড্ডিযুক্ত মাংস দিয়ে আমরা খাচ্ছি, খুব আরাম পাচ্ছি। রাত বাজে 2টা, র্যাকেট খেলা শেষ, সুন্দর খেলা হচ্ছে। ব্যাটগুলো দেওয়া রেখেছে ব্যাট কি খেলা জানি? ব্যাট ব্যাটন খেলা। হাই গাইস গরুস্ত বিরিয়ানি আমি তো মেরেছি ভাই, পৃথিবীতে যদি 7 থেকে থাকে তার মধ্যে একটা হলো গরুর মাংস। এর উপরে কোনো খাবার নাই।